I love you. I love you. I love you. लेकिन एक बात है, मैं आपसे शादी नहीं कर सकता। आपने क्या बोल जन बोल लो जी, ये कुछ डिपार्टमेंट ना बने। मैं बिल्कुल सही कह रहा हूँ, जो हो नहीं सकता आप उसकी उम्मीद भी मत रखियो। मैं आपको दुख नहीं पहुंचाना चाहता, लेकिन फिर भी ये कड़वा सच आपको बोलना ही पड़ा। लेकिन क्या ना बोल लीजिए, प्रॉब्लम क्या होता है? आपने वो मुझे लोभ करे तो वो क्या ना आपने एक बात बोल चुन बोल लीजिए। हाँ जी पारुल जी, हाँ, दिल पे पत्थर रख के मुझे ये कहना पड़ रहा है, मैं ये शादी नहीं कर सकता, नहीं कर सकता ये शादी। ना बोल लो जी, तार कर रूम को तो बोल बिना, आप उनके चेहरे जाबे ना बोल लो जी, प्लीज बोल लो जी, रूम को बिना बोल लो जी, सुनो, अब आप कतरा सुनो बोल लो जी। आप प्लीज समझने की कोशिश कीजिए, मैं नहीं कर सकता ये शादी, मजबूर हूँ मैं मजबूर हूँ। আপনি বলুন না, আপনি বলিয়ে না বললে যে আপনি যা বলবেন আমি তাই করতে রাজি আছি বললে যে, কিন্তু দয়া করে আপনি ওই ইয়েতে মানে ওই বিয়েতে রাজি হয়ে যান বললে যে, আপনি প্লিজ না বলবেন না, না বলবেন না বললে যে। नहीं नहीं, मैं ये शादी नहीं कर सकता। क्यों जी, क्यों जी सर जी, अब ये तो घेटिया चल, कोई घोटाला, कोई गड़बड़? ना ना, कोनो गड़बड़ नहीं पांता जी। पांता नहीं, बांता। बांता जी, আসলে আমি নিজে এমন ঘেটে আছি না, কিছু বুঝতেই পারছি না কি বলবো। তা কি হয়েছে সেটা বলুন না ম্যাডাম। আসলে বললো যে আজকে নিজে স্বীকার করলেন যে উনি আমাকে আই লভ ইউ করেন, কিন্তু কেন জানি না কিছুতেই বিয়ের জন্য উনি রাজি হচ্ছেন না। সজীব, আপনি কি সত্যি সত্যি ম্যাডাম কে? নেই নেই, মে ইয়ে শাদি নেই কর সকতা। কেন বললে জি, কিউ? কিউ কি আপ পহলে সে শাদিশুদা হ্যায়, কিসি অর কি ওয়াইফ হ্যায় আপ? না না, পালু কোনোদিন কারুর হতে পারে না। তাহলে তো সজীরও হতে পারেন না। না না, সেটা বলিনি, এই পারুর শুধু একজনে নিজের। না बोलो जी, ये आप कैसे कह सकती हैं? आप मांग में सिंदूर लगाती हैं, आपका हस्बैंड रहते हुए मैं आपसे कैसे शादी कर सकता हूँ? वैसे कौन है आपके हस्बैंड? ये सिंदूर पड़ाटा ही काल होलो, कि कोड़े बोली बोलो जी के ओ उदो भूत चाकुट्टा अमर बर। ना ना बोलो जी, हमी अमर बर के बर बोले मानी ना, हमी तो शुधु आपनाके ही लभ करी। ये आप कह रही है, लेकिन आपका मांग का सिंदूर तो कुछ और ही कह रहा है, आप उसके नाम का सिंदूर तो लगाती है। এটা তো শুধু এমনি এমনি, ওই বিয়েকে আমি বিয়ে বলে মানি না, ওটা তো একটা ছেলে খেলা ছিল। কি বিয়ে মানে ছেলে নিয়ে খেলা? না বান্তা জি, বান্তা। আর अगर हमारे शादी के बाद आपका पति अपना हक मांगने आया तो? না না, মাঙ্গবে না মাঙ্গবে না, ওই সব মাঙ্গবে না। आपके कहने से कुछ नहीं होता, हमारा कानून आपको इस चीज का इजाजत नहीं देता है, हमें भी तो मानना पड़ेगा अपना कानून। কিনুন? আরে কানুন কানুন, আরে এটা নুন নয় ম্যাডাম, কানুন মানে হচ্ছে আইন। স্যারজি বলছেন যে একটা বিয়ে থাকতে আইন আরেকটা বিয়ে করার অধিকার দেয় না, কি স্যারজি? হ্যাঁ, মুঝে সবসে পহলে প্রুফ চাহিয়ে, কন হ্যায় আপকা পতি, কিধর হ্যায় আপকা পতি, বুলাইয়ে উসে, উসি কে মুহ সে মুঝে ইয়ে বাত সুননা হ্যায়। হ্যাঁ হ্যাঁ, বলবে বললো জি, সে সব কিছু নিজের মুখেই বলবে, এক্ষুনি বলবে, আমি এক্ষুনি ডাকছি। উদ্ভূত, এই উদ্ভূত, এখানে এসো তাড়াতাড়ি। তুমি আমাকে ডাকছিলে? ওই তো এসে গেছে।
টাকাপাতি আরে ম্যাডাম আপনি দেখি বাড়ি চাকর বলতেন কে আপনার বোর্ড আরে হ্যাঁ সে ছিল কিন্তু এখন আর নেই আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই কি হলো বলো তুমি বললে জি কি বলো ওনাদের যে আমরা শুধু নামেই স্বামী স্ত্রী আমাদের মধ্যে এসব ইয়েটি মানে কোনো মিলমিশ নেই চুপ করে দাঁড়িয়ে আছো কেন বলো বললে জি কে কি আবার কি সাজির সঙ্গে যদি মিলমিশ না হয় তাহলে তো আপনি সাজির একই অবস্থা করবেন না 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 কি বলছেন আপনি বান্তাজি কোথায় বললে জি আর কোথায় এই উদোটা কার সঙ্গে কার তুলনা করছেন বলুন लेकिन मैंने तो पहले ही बोल दिया था घर में सब सामान किसी सर्वेंट को छोटी नजर से देखना सही बात नहीं और आपने अपने पति को ही ना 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 भूल हो गया बोलो जी ये भूल और कोनो दिन हबे ना আপনি যেমন চাইবেন আমি তেমন করব আজ থেকেই উদটার চাকর না अच्छी बात फिर आज से ये नौकर की तरह नहीं और मेरे अटेंडेंट की तरह भी नहीं आज से ये मेरे दोस्त की तरह रहेगा हां ठीक है हामी राजी आपने बीए तो राजी तो रुकिए रुकिए पहले इनसे पूछने तो दीजिए दोस्त अगर आपका और पारुल मैडम का शादी टूट जाए तो आप दिल से खुश रहोगे ना सच बोलो दिल से बोलो हाँ होगा होगा खूब खुशी होगा हमारे बीएटा तो एमनी तो जोर करे देवा हुई चलो वो तो बीए करते ही चाहिए वो तो ये बीएटा मानते ही ना और आज तक आमियो मानी ना পারুল কত সহজে কথাগুলো বলতে পারছে সত্যি ও নিজের স্বার্থের জন্য সব পারে এক্ষুনি আমি আমার সিঁথির সিঁদুর মুছে ফেলবো সিঁথির সিঁদুর মুছে ফেললেই বিয়েটা ভেঙে যায় না পারুল শেষে তোমার কথা শুনে আমি বনির কাছে চলে গেলাম দুদিন পর যদি তুমি আবার মত বলতে ফেলো তখন আমার কি হবে তুমি যদি আবার আমাদেরকে শাসি আলাদা করে দাও একদম সহি কহা মেরে দোস্ত নে আপকো উনে ডিভোর্স দেনা পড়েগা দেঙ্গি আপ হ্যাঁ হ্যাঁ দেবো ডিভোর্স দেবো আমি আপনি বিয়েতে রাজি হলে আমি সব করতে রাজি আপনি শুধু মুখ ফুটে বলুন একবার ঠিক আছে ঠিক আছে পেলে ডিভোর্স উসকে বাদ শাদি ডিভোর্স করে দিলে আপনি বিয়েতে বসে যাবেন কথা দিন मैं वादा करता हूं जिस दिन आप लोगों का डिवोर्स होगा उसी दिन मैं आपसे शादी करूंगा তাই বলে জি আমার তো বিশ্বাসই হচ্ছে না আই লোভ বললো জি मैं वादा करता हूँ जिस दिन आप लोगों का डिवोर्स होगा उसी दिन मैं आपसे शादी करूंगा बोलू जी बीते राजी मियाँ बीवी राजी तो क्या करेगा काजी बोलू जी हमें बीए करते राजी बीए करते राजी हमें बीए करते राजी बोलू जी बोलू দ্বিতীয় জয় কি অভুত পারুলকে আমরা যেমন করে ফাঁসাতে চাইছি পারুল ঠিক তেমন করে আমাদের জালে ফাঁসছে এবার শুধু ডিভোর্সটা হয়ে যাক তারপর আপনাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না কেউ নয় গেভূত
তোর সম্পত্তি টাকা পয়সা এসব মালিকানা তাকে দিবি কেন? আর তারটাই বা তুই পাবি কি করে পারুল? কারণ আমাদের সম্পর্কটাই অমন হয়ে যাবে পিসি। পারুল, তখন থেকে তুই কি হেয়ালি করছিস বলতো? না মা, হেয়ালি করছি না, আমি সত্যি বলছি। ওই উদোটাকে ডিভোর্স দিয়ে আমি বল্লুজির সঙ্গে বিয়ে করব। বল্লুজি আমাকে লভ করেন, তাই উনি মন থেকে বলেছেন আমাকে বিয়ে করবেন। বল্লুজির সাথে বিয়ে? পুলিশ কি রে পারুল? এ কি অলক্ষণে কথা বলছিস তুই? হ্যাঁ, তুই কি বলছিস তুই জানিস? তুমিও না মা, বিয়ের কথা অলক্ষণে হতে যাবে কেন? শুনছে সবাই, সামনে আমার বিয়ে, এই পারুল প্রিন্সেসের বিয়ে। ছি পারুল, ছি, আর কত নিচে নামবি তুই? তুই নিজের বিয়ে করা বর থাকতে তুই আবার কিনা অন্য পুরুষকে বিয়ে করবি? এ ভুল তুই করিস না পারুল, তোর পাপের ঘড়া যে পূর্ণ হতে চললো, এ সর্বনাশের পথে তুই আর হাঁটিস না মা, হাঁটিস না। থামো তো, বেকার জ্ঞান দিতে এসো না তুমি। নিজের মেয়ের ভালোটা তোমার সর্বনাশ লাগছে, তুমি কেমন মা? হ্যাঁ ঠাকুর, ঠাকুর আমার মেয়ের মতি গতি ভালো করে দাও ঠাকুর। ধুর, তুমি ভ্যানতে থামো তো মা। পিসে, তুমি একদম মায়ের কথা কান দিও না, তুমি এখন থেকেই কাজে লেগে পড়ো। পারুল প্রিন্সেসের বিয়েতে এমন জাঁকজমক করবো না, সবার একেবারে দেখে তাক লেগে যাবে। তুমি এখন থেকে বিয়ের প্ল্যানটা শুরু করে দাও। এতদিনে একটা ফুল প্রুফ প্ল্যান পেলাম অনিমেষ অঙ্কল, এবার দেখবেন। পারুল ইয়োভূতের সাথে ডিভোর্সটা নিজে ইনিশিয়েটিভ নিয়ে করবে। হ্যাঁ দেখো, ডিভোর্সটা না হয় হয়ে যাবে, কিন্তু সম্পত্তি একবার যদি শেখরের সঙ্গে পারুলের ডিভোর্সটা হয়ে যায়, তখন পারুল তো বলবিন্দরকে বিয়ে করার জন্য খেপে উঠবে। আর তখন কতদিন কতদিন তুমি পারুলের বল্লুজি হয়ে থাকতে পারবে সেটা ভেবে দেখেছো? আর একবার পারুল যদি বলবিন্দরের আসল পরিচয়টা জেনে যায়, তাহলে কোনোদিন আরো ওই সম্পত্তি ফেরত দেবে না। থাকবে, সব থাকবে, একটা বিয়েতে যা যা হয় সমস্তটা থাকবে। সব থেকে আগে এই পুরো বাড়িটা রং করানো হবে। হ্যাঁ পিসে, তুমি আজই গিয়ে রঙের মিস্ত্রির সঙ্গে কথা বলে নাও। বলবো বলবো, নিশ্চয়ই বলবো। পিসে, এই বিয়েটা তো আমার ইচ্ছের বিয়ে, তাই আমার ইচ্ছে মতো সবকিছু হবে এই বিয়েতে। খুব ধুমধাম করে বিয়ে করব আমি, শহরের সব নামি দামি লোককে ডাকা হবে এই বিয়েতে। কাকে ডাকা হবে না হবে তুমি সেটা একটা লিস্টই বানিয়ে ফেলো পিসে। আর হ্যাঁ পিসি, তুমি বিয়ের কেনাকাটাটা শুরু করে দাও, যা টাকা লাগবে এই পারুল দেবে। হ্যাঁ এ তো দিবি, যা লাগবে তার চেয়ে বেশি নেব, ছেড়ে জুড়ে মোটা টাকা কামাবো মোটা। হ্যাঁ রে পারুল, তার আগে তোর বিয়ের দিনটা ঠিক কর। হ্যাঁ মা, তুমি পুরুত মশাইকে ডেকে সামনে সব থেকে ভালো দিনটার খোঁজ নাও, সেই দিনেই আমার বিয়ে হবে। হবেই, আপনি কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। উকিলকে যেভাবে জব্দ করেছি পারুলকে তেমন ভাবে জব্দ করব। কিন্তু কিভাবে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, ওই বিয়ে আনন্দময় তো পারুলের কাছ থেকে কিভাবে সম্পত্তি নিতে হয় এবার আপনি সেটা দেখুন। একটা একটা ছবি ছিল না, ইয়ে তেরা ঘর ইয়ে মেরা ঘর, এবার হবে ইয়ে মেরা ঘর
ये मेरा ही घर। वाह गेहूँ, आपने तो एकदम आमार मतो भावते शुरू कर दिए छे। ए बार स्टोरी जमे जाबे। जमबे। किंतु एकटा ब्यापारे आपनाके एकटु साहाज्य करते हबे। माने सेई ब्यापारे आमार ठीक ज्ञान नेई अतो। किसे? सम्पत्ति हस्तान्तरेर आईनी कागज। काटा दिए काटा तुलते गेले सम्पत्ति हस्तान्तरेर आईनी कागजटा तैरी करते हबे। आमरा तो सेटाई तैरी करिनि। आर सेटार जन्य दरकार जादरेल उकিলের। সেটা তাতি তৈরি করতে হবে আমাদের। তা ঠিক। পারুল যেভাবে বলবিন্দরকে বিয়ে করবে বলে মেতে উঠেছে, পারলে শেখরকে ডিভোর্স দিয়ে আজকেই দল্লুজিকে বিয়ে করে ফেলে। হ্যাঁ, ঠিক বলেছো। আমাদের কাছে সত্যি বেশি সময় নেই। জন ভালো উকিলকে খুঁজে বের করতে হবে, যে যত তাড়াতাড়ি সম্ভব প্রপার্টি ট্রান্সফারের পেপারগুলো তৈরি করে দেবে। আচ্ছা আঙ্কেল, আপনার কোনো চেনা জানা উকিল আছে? আমার মনে হয় যে তোমার বাবা এই ব্যাপারে অনেক বেশি সাহায্য করতে পারবে। তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবার সঙ্গে কথা বলো, তোমার আইডিয়াটা শেয়ার করো। আশা করি উনি তোমাদের হেল্প করবে। লকআপটা খুলে উকিলবাবুকে নিয়ে এসো। থ্যাংক ইউ স্যার। আর আপনি এই ঠিক দেওয়া জায়গাগুলো একটু সই করে দিন। আমি কাউকে ছাড়বো না, কাউকে না। আমার নাম উপেন উকিল। কংগ্রেচুলেশন উপেন বাবু, আপনি তো ছাড়া পেয়ে গেছেন, আপনার জামিন হয়ে গেছে। আপনি? আপনাকে আমার জামিনের জন্য এখানে কে পাঠালো? চলুন বলছি। আরে বলবেন তো কে পাঠিয়েছে। আরে মশাই, এত তারা কিসে? আসুন না আমার সাথে, নিজে দেখে নেবেন। স্যার আপনার কাজ হয়ে গেছে। আমার জামিন আপনি করালেন? হ্যাঁ করিয়েছি, তবে সেটা আমার স্বার্থে। এলি মিস্টার চৌধুরী, আপনার ফিস। থ্যাংক ইউ স্যার। আমি তাহলে চলি স্যার। হ্যাঁ। আসেন রে, কি ব্যাপার? আমি জানতাম মিস্টার ক্যালেক, আমি জানতাম যে আমার জামিনের জন্য কেউ এগিয়ে আসুক না আসুক, খুব মস্ত বড় একজন খেলোয়াড় আছেন, খুব মস্ত বড়, যিনি ঠিক এগিয়ে আসবেন তার নিজের স্বার্থের জন্য। আই নিউ ইট। আর আমার প্রেডিকশন যে ভুল নয়, তার বড় প্রমাণ হচ্ছে আমার সামনে আপনি আর আপনার সামনে আমি। এটাই ভাবছিলাম, আর একটু আশীর্বাদ ছিল। জামিন যখন পেয়ে গেলেন উপেন উকিল, তখন চলুন নতুন করে খেলাটা শুরু করা যাক। খেলা? তাছাড়া আর কি, আবার গিয়ে পারুলে পায়ে ধরে ক্ষমা চান, আবার ওই বাড়িতে রিএন্ট্রিটা নিন। দেখুন মিস্টার ক্যাডেট, পারুলকে বুঝিয়ে ভুল ভাল বুঝিয়ে বনি আমার জন্য ওই বাড়ির দরজা একদম ক্লোজ করে দিয়েছে। তবে হ্যাঁ, ওই বাড়ির দরজায় যত বড়ই আমার জন্য নো এন্ট্রি বোর্ড লাগানো থাকুক না কেন, এন্ট্রি আমি নেবই। আর একবার যদি আমি এন্ট্রি নিতে পারি না, এবার আমি প্রথমে সেই কাজটাই করব যে কাজটা এর আগে করতে গিয়ে আমি একটু থমকে গিয়েছিলাম, আমি একটু নিজেকে সমঝে নিয়েছিলাম, করতে গিয়েও করি। কি করবেন আপনি? আমি প্রথমেই আপনার মেয়ে বনির মুখোশটা সবার সামনে খুলে দেব। ওই পল্লু সিং এর নকল গোপ দাঁড়ি আমি যদি টেনে না খুলেছি, তো আমার নাম উপেন উকিল নয়। আরে দাঁড়ান দাঁড়ান, আরে এত অস্থির হলে চলে উপেন উকিল?
এই তো ভুল করার একটা টেন্ডেন্সি হয়ে যাবে। আর এখন হচ্ছে ঠান্ডা মাথায় চাল চালাটা খুব ইম্পর্টেন্ট, তাহলে বলে না বল উইল বি ইন দেয়ার কোর্ট। সব আজে বাজে ভাবনা না ভেবে আসল ভাবনাটা ভাবুন। আপনি পুরো প্রপার্টিটা ট্রান্সফার না করালে আপনি তো আপনার পাওনাটাই পাবেন না।